खत्म बाय बाय फ्लैशबैक। হ্যালো গাইস, আজকে খেলা হবে। হ্যাঁ, তাই আমি সেরে গুজে চলে এসেছি। আর একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি, ধামাকাদার ভিডিও হতে চলেছে। তো তোমরা আশা করি এখনো সাবস্ক্রাইব করোনি? আরে সাবস্ক্রাইবটা করে দাও, আর পাশে থাকা বেল যে বাটনটা আছে ছোট্টি, ওটাকেও প্রেস করে দাও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দাও, প্রেস করে অলও করে দেবে, অল অপশানটা অন করে দেবে, ঠিক আছে? তাহলে আমি যত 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 ভিডিও ছাড়বো তোমাদের কাছে উপর দিয়ে, ফোনের উপর দিয়ে হুড়ুর হুড়ুর করে চলে আসবে। সঠিক বলেছেন। তো যাই হোক, এই যে না, আগের দিনেরটাও না আর আগের ভিডিওটাও না, এটা একটা নতুন ভিডিও হতে চলেছে। আমি এই যে এটা দিয়ে নাকে শুশুরু দিয়ে এমন করব। তার আগে ভিডিওটা শুরু করা যাক, ওকে? তো চলো তাহলে, টান টানা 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 টানা, দেখে নাও। নাকেরটা খুলি আগে, দাঁড়াও। নাকেরটা খুলি, ভালো করে রাখি। এটা হবে তো, এখানে ঢুকবে। আমি কাগজ দিয়ে করেছিলাম এমন হ্যাচ্ছি, আর আজকে এটা দিয়ে করব। তো চলো স্টার্ট করি। দেখেছো আমার এত শক্ত নাক, আমার হচ্ছেই না। ফেঁসে গেলাম পুরো, খেলা আর হবে না। এমনি করে কি করে হবে? আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? এইটাও সম্ভব? এতক্ষণ ধরে আমি একটা করতে পেরেছি। আগে যে ভিডিওটা, চ্যালেঞ্জ ভিডিওটা ছাড়লাম, সেটা কে এখনো দেখোনি, কে যারা দেখোনি দেখে নাও তাড়াতাড়ি গিয়ে। এই পালকটা দিয়ে কানে করেছিলাম, মানে এটা না, একটা অন্য পালক দিয়ে করেছিলাম। তো ভেসে গেলাম, হচ্ছেই না, অনেক কষ্টে একটা হয়েছে। কিছুক্ষণ পর আসছি, ঠিক আছে? 5 minutes later. চলো, এসে গেলাম, দেখি এবার হয় কি। ট্রাই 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 ট্রাই। হচ্ছেই না, কি জ্বালায় পড়লাম। সিরিয়াস হচ্ছে না, কি করব আমি? আমার কাছে খুব কঠিন একটা চ্যালেঞ্জ ভিডিও, কারণ আগেও কাগজ দিয়ে ট্রাই করেছি, হচ্ছিল না। কি করা যায়? कैसा लगा मेरा मजाक? দুবার হয়েছে এইবারে, দুবার, মোট 3বার হয়েছে। চলো, হবে না মানে হতেই হবে, ট্রাই করা যাক। আমি হাল ছাড়ি না ফ্রেন্ডস, যেমন আমার ইউটিউবে ভিউজ আসে না, তাও আমি কন্টিনিউ ব্লগ এটা ওটা ছেড়েই যাই, নাই আসুক তবু আমি ছাড়বো।
দেখা যাক কতদূর জল এগোতে পারে। Oh my God! Wow! হবে না হবে না করে অনেকবার হয়ে গেছে। হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা, বাবাই হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আর একবার করব, ঠিক আছে? যদি হয় আর একবার, দুবার মোট করব। No, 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 no. আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজকের মতো টাটা। আরো নতুন নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো আজকের মতো টাটা, লাভ ইউ। সাবস্ক্রাইব টাটা।